আর্গন ঝালাই করতে পারবে এটা? জি ভাই, অরিজিনাল উইনার মেশিন, ট্রেডমার্ক দেখেন ভাই, অরিজিনাল মালের ট্রেডমার্ক থাকবে। আর এটা কি রাখছেন ভাই? এটা আর্গন হোল্ডার দেখেন, এই আর্গন হোল্ডার দাম 3500 টাকা উপরে আছে। এটা কি মেশিনের সাথে থাকবে? মেশিনের সাথে থাকবে, এটা অরিজিনাল মেশিনের সাথে আছে কোম্পানি থেকে। জি ভাই। প্রাইস রাখতেছেন কত? এটা 23500 টাকা। বেশি হয়ে গেল না ভাই? এটা অরিজিনাল আর্গন মেশিন, 10 কেজির উপর ওজন আছে মালটা, মসফেট বডি। এটা কি কি কাজ করতে পারবে? এটা আপনার 10 12 14 নম্বর রড আরামে কাজ করতে পারবে, 8 9 10 ঘন্টার মতো। আর আপনার 8 নম্বর রড টার্কিং মারতে পারবেন এটা দিয়ে। আচ্ছা, সার্ভিসিং আর্গন আর ইলেকট্রিক 2 in 1। এটা ইলেকট্রিক দিয়ে কাজ করতে পারবেন, আর্গন যে গ্যাস ওটা দিয়ে কাজ করতে পারবেন। সার্ভিসিং ওয়ারেন্টি হয়তো 2 বছর। 3 বছরের? জি ভাই।